একদিন ডেকে পাঠালে তুমি আমায়। অন্য সব দিনের মতো সেই দিনও তোমার সাথে দেখা করার তাগিদে তোমার পছন্দের শাড়ি গায়ে জড়ালাম আমি। চোখে টানলাম মোটা করে কাজল, কপালে কালো টিপো দিতে যেন সেদিন আর বললাম না আমি। চিরচেনা জায়গায় সাক্ষাৎ আমাদের, তুমিও সেই আমার অতি পুরনো প্রেমিক পুরুষ। কিন্তু আজ তোমায় বিবর্ণ দেখাচ্ছিল কিছুটা। কিছু হয়েছে আন্দাজ করেও জোর দিলাম না, কথাও বাড়ালাম না সামনে। তবে তোমার কথাদের মাঝে প্রাণ খুঁজে পাচ্ছিলাম না আমি। তারপর কথার পাখে আমায় থামিয়ে দিয়ে সাহস করে বলেই ফেললে, তোমার পরিবার বলেছে আমাকে মানা তাদের পক্ষে সম্ভব না। মাথা পাকা হয়ে গেল আমার। না, কোনো প্রশ্ন না, কোনো উত্তর বের হলে মুখ থেকে আমার। শেষ কথা বললে, ক্ষমা করে দিও প্রিয়, বোকা মানুষ। ভালোবাসার মানুষের তো 7 খুন মাপে হয়, তাদের অপরাধ আবার চোখে পড়ে নাকি? অযথা ক্ষমা চেয়ে গেলে সেদিন তুমি আমার থেকে। আমি তো ওটাকে তোমার অন্যায় বলে ধরিই নাই, আর ধরতে পারিও না। কি বলো তুমি? ধরে নিয়েছিলাম আমার দুর্ভাগ্যর ফল। এটাই হয়তো আমার কপালে ছিল। আমার পৃথিবীতে আসাই দুঃখ পাওয়ার জন্য। মাঝখানে যেটুকু সময় তোমার সাথে কাটিয়েছি তা ছিল ভুল করে অন্য কারোর সুখ আমি কেড়ে নিয়েছিলাম। এটাই আমার মনে হয়েছিল, আমি অন্যের সুখ আমি কেড়ে নিয়েছিলাম। যেমন থাকার কথা তেমনই আছি আমি। চোখের নিচে কালশিটে দাগ, মলিন চেহারা আর ভেঙে যাওয়া মন নিয়ে চলে যাচ্ছে আমার। তুমি তো ভালো আছো নাকি বলো? আমি তো সত্যিই ভালো নেই তোমাকে ছাড়া। তবু আমার দিন যাচ্ছে, রাত পোহাচ্ছে, তবুও বলবো তুমি ছাড়া ভালো আছি। ভালো না থাকলেও মন থেকে বলতে হয়, সত্যিই আমি ভালো আছি। কিন্তু আমার মনের বেদনা তুমি তো আর বুঝবে না। দূর থেকে আমিও তোমাকে বলতে পারি, তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো। আমাকে ছাড়াও যে তুমি ভালো থাকতে পারো, সেটা আমি খুব করে বুঝতে পেরেছি। তুমি ভালো থেকো, সুখে থেকো।